দ্য নিউজ আবহাওয়ায় স্বাগত জানাচ্ছি আমি জুনায়েদ আলী সাকি। আমরা জানি বঙ্গোপসাগরের নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে, যার নাম দেয়া হয়েছে দানা। দানা নামটি পারস্য উপসাগরের দেশ কাতার দিয়েছে এবং ঘূর্ণিঝড়টি আশঙ্কা করা হচ্ছে যে আজ আমি যখন কথা বলছি তখন ২৩ অক্টোবর, ২৪ অক্টোবর রাতে সারাদিন শেষে দিনগত রাতে এটি ভারতের পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূল অতিক্রম করতে পারে। ঘূর্ণিঝড় এই ঘূর্ণিঝড়টি কোথা দিয়ে অতিক্রম করতে পারে বা এ সম্পর্কে আবহাওয়া অফিসের ভাষ্য আমরা সবার আগে জেনে নেই। আমরা আবহাওয়া অফিসের আমাদের সাথে যোগ দিয়েছেন ডক্টর আবুল কালাম মল্লিক। ডক্টর মল্লিকের কাছ থেকে আমরা জেনে নেই ঘূর্ণিঝড় এর পূর্বাভাস এবং এর গতিপথ সম্পর্কে। এই দানা আপনারা জানেন কাতারের দেওয়া একটি নাম এবং এর অর্থ বিগ পার্ল অর্থাৎ বড় মুক্তার দানা। কাতার এটা ওই গালফ কান্ট্রিজে পপুলার মেয়েদের নাম কিন্তু দানা। হ্যাঁ, সেই হিসেবে নামকরণ করা হয়েছে। এখন যে বডিলি মুভমেন্ট প্রায় ১৩ থেকে ১৫ কিলোমিটার প্রতি ঘন্টায় সে বডিলি মুভমেন্ট করছে, এই গতিতে যদি সে আসে এবং এই গতি প্রকৃতি যদি সে অটুট রাখে, তাহলে ২৪ তারিখ মধ্যরাত থেকে ২৫ তারিখ সকাল নাগাদ এই ঘূর্ণিঝড়টি নর্থ উড়িষ্যা বা পশ্চিমবঙ্গ উপকূলের মাঝামাঝি যে কোনো জায়গা থেকে উপকূল অতিক্রম করতে পারে। তবে যেহেতু এই ঘূর্ণিঝড়ের রাইট ফরওয়ার্ডিং সেক্টরে বাংলাদেশ অবস্থিত, সেই কারণে বাংলাদেশের বরিশাল, খুলনা বিভাগ এবং সুন্দরবন এলাকা এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে। অস্থায়ীভাবে দমকা বাতাস এবং ঝড়ো হাওয়া অব্যাহত থাকতে পারে। আজকে থেকেই উত্তর বঙ্গোপসাগর ক্রমশ উত্তাল হয়ে উঠবে, দমকা বাতাস থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে, ভারী বৃষ্টিপাত থাকবে এবং বায়ুতাড়িত জলোচ্ছ্বাসেরও কিছু সম্ভাবনা এখন পর্যন্ত রয়েছে। আমরা আশঙ্কা করছি যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশে অস্থায়ীভাবে দমকা বাতাস ও ঝোড়ো হাওয়া অব্যাহত থাকতে পারে। থেমে থেমে বৃষ্টিপাত আজকেও এক পশলা দুই পশলা উপকূলীয় অঞ্চলে খুলনা, বরিশাল এবং ঢাকায় বৃষ্টি হচ্ছে। সুতরাং এই বৃষ্টিপাতের তীব্রতা বৃদ্ধি পেতে থাকবে আগামীকালও এবং ২৫ তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের তীব্রতা অব্যাহত থাকবে। এবং এখন যে বৃষ্টিটা হবে এবং এর সাথে যে দমকা বাতাস বা ঝোড়ো হাওয়া, কখনো কখনো বাতাসের গতিবেগ ৬০ থেকে ৮০ কিলোমিটারের মধ্যে ওঠানামা করতে পারে। অভ্যন্তরীণ নদী বন্দরে যেসব নৌযান চলাচল করে তাদের সাবধানে থাকতে হবে, কারণ এই সকল দমকা বাতাসের তাদের ব্যাপক ক্ষতি হতে পারে। ৬০ ফিটের চেয়ে কম দৈর্ঘ্যের যেসব ট্রলার অথবা মাছ ধরা নৌকো থাকে সেগুলো কিন্তু বিপদের সম্মুখীন হতে পারে। লো লাইং এরিয়ায় যেসব বাড়িঘর আছে তাদের বাড়তি সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে প্রেসার ফল হলে পানি উপরে উঠে থই থই করে এবং বায়ুতাড়িত জলোচ্ছ্বাসেরও সম্ভাবনা থাকে। এগুলো আমরা ইনক্লুড করে দেব আমাদের স্পেশাল বুলেটিনে। সুতরাং এই সব প্রভাব পড়বে আপনার আগামীকাল থেকেই তার প্রভাব বেশি শুরু হবে এবং ২৫ তারিখ সারাদিন ব্যাপী এই দমকা বাতাস বা ঝোড়ো হাওয়া অব্যাহত থাকতে পারে। ঢাকা পর্যন্ত তার প্রভাব থাকতে পারে বলে আমরা মনে করি। এতক্ষণ আবহাওয়া অফিস থেকে ডক্টর আবুল কালাম মল্লিক আমাদেরকে জানাচ্ছিলেন ঘূর্ণিঝড় দানার গতিপথ এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশে কি ধরনের প্রভাব পড়তে পারে তার পূর্বাভাস সম্পর্কে। আমরা একটু সরাসরি আবহাওয়া অফিসের যে স্যাটেলাইট ইমেজ আছে, অর্থাৎ যে স্যাটেলাইট ইমেজের অ্যানিমেশন, এটা হিমাওয়ারি স্যাটেলাইট লাইভ স্যাটেলাইট ইমেজ অ্যানিমেশন, আমরা সেখানে দেখি যে এটা দেখাই যাচ্ছে যে পশ্চিম বঙ্গোপসাগরে একটি কুণ্ডলী দেখা যাচ্ছে মেঘের, এবং এই মেঘের যে সেন্টারটি হচ্ছে ঠিক এখানে, অর্থাৎ এটাই বোঝা যাচ্ছে যে ঘূর্ণিঝড় দানা তৈরি হয়ে গেছে এবং তার যে মেঘের যে অগ্রভাগ বলা যায়, সে অগ্রভাগ কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জায়গা বলা যায় পুরো বাংলাদেশও এই মেঘের ঘূর্ণিঝড় দানা প্রভাবিত মেঘের প্রভাবে ছেয়ে গেছে। এবং যেটা আমরা যদি একটু ঘূর্ণিঝড় দানার যে গতিপথ দেখি তাহলে আমরা এখানে সহজে দেখতে পাবো যে এখানে লঘুচাপ প্রথমে একটি স্পষ্ট লঘুচাপ ছিল ২৩ তারিখে, তারপর ২৩ তারিখের থেকেই সেটা পরিণত হয়েছে। অর্থাৎ বলা যায় যে আজকে তো ২৩ তারিখ, আজকে এই সকালের দিকে এটি
সাইক্লোনে রূপান্তরিত হয় এবং আশঙ্কা করা হচ্ছে যে আজকে রাত নাগাদ এটি সিভিয়ার সাইক্লোন, অর্থাৎ এর গতি যে ঘূর্ণন গতি সেটি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ২৪ তারিখে সিভিয়ার সাইক্লোন ২৪ তারিখে কালকেও অব্যাহত থেকে ২৫ তারিখ ২৪ তারিখ এখানে যেটা উল্লেখ করা হয়েছে ২৪ তারিখ দিনগত রাত, দিন শেষে অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষে রাতে, এবং সেটা শুক্রবারও অব্যাহত থাকবে এবং এটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে কলকাতা ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী এবং পাশে ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যার যে শহর, এই এই ভুবনেশ্বরের পাশ দিয়ে পশ্চিমবঙ্গ এবং বলা যায় যে উড়িষ্যার যে সীমানা, দুই রাজ্যের সীমানার এখানে এই স্থান দিয়েই হচ্ছে এটি অতিক্রমের সম্ভাবনা রয়েছে এবং সেটা অতিক্রম যখন পুরোপুরি তার বডিটি ঢুকে যাবে সেই দিনটি হবে শনিবার শুক্রবার, অর্থাৎ বলা যায় যে শুক্রবারে এটি পুরোপুরি শুক্রবার পুরোপুরি তার যে ঘূর্ণিঝড়ের যে দেহ বা যে অংশটি সেটি স্থলভাগে ঢুকে গেলে, আমরা জানি যে ঘূর্ণিঝড় একটি সাইক্লিক একটি ঘূর্ণন ঝড় এবং যার কারণে এর বডিটি এর দেহটি যখন ভিতরে ঢুকে যায় স্থলভাগে গাছপালা এবং অন্যান্য ইনফ্রাস্ট্রাকচারের কারণে তা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে সে আর মেঘ ধরে রাখতে পারে না এবং তার বৃষ্টি ঝরিয়ে এটির অস্তিত্ব বিলীন হয়ে যায় এবং তার প্রভাবে সারা জায়গায় অর্থাৎ যে স্থলভাগে যেখানে তার প্রভাবে বৃষ্টি হয়। আমরা এবার একটু জেনে নেই যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের দেশে কি হতে পারে। বর্তমানে আজকে ঠিক ঘূর্ণিঝড় আমরা যে কথা বলছি বুধবার ২৩ অক্টোবর, ২৩ অক্টোবরে ঘূর্ণিঝড়ের এই হচ্ছে তার অবস্থা। আমরা যেটা স্যাটেলাইট ইমেজে দেখেছি, এটি এখানে যেটি উল্লেখ করা হচ্ছে তা হচ্ছে পুরোটা এই যে ডিপ কালারের যে পিঙ্ক কালারের যেটা দেখা যাচ্ছে, এটি হচ্ছে সবচেয়ে বেশি বৃষ্টি হচ্ছে এখানে সাগরের মধ্যে অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এবং এই ঘূর্ণিঝড়ের যে অন্যতম একটি বৈশিষ্ট্য দেখা যাচ্ছে এবারের যে ঘূর্ণিঝড়ে তা হচ্ছে প্রচুর পানিবাহিত মেঘ দেখা যাচ্ছে, ফলে সে ইতোমধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়টি দানা কিন্তু অনেক পানি অর্থাৎ অনেক পানিবাহিত মেঘ যেটা সেটি কিন্তু সে সঞ্চয় করে ফেলেছে। বলা যায় যে এবারে ঘূর্ণিঝড়ের যদি ঘূর্ণনটা অতটা বেশি যদি নাও হয় তবে এর প্রভাবে যেহেতু মেঘ রয়েছে এর প্রভাবে উপকূল কিন্তু অনেকটা আক্রান্ত হতে পারে, কারণ এমনি বাতাস আর সাথে যদি মেঘ বৃষ্টির বাতাস হয় তার তার যে বীভৎস এবং যে ক্ষতির যে বিষয়টি সেটি কিন্তু আরো বেশি থাকে। আমরা একটু পরের দিনের অবস্থা যাই, বৃহস্পতিবার ২৪ অক্টোবর কেমন হতে পারে। ২৪ অক্টোবর নিশ্চয়ই দেখা যাচ্ছে যে এখানে এটা হচ্ছে ২৪ অক্টোবরের স্যাটেলাইট একটি প্রেডিকশন এনডব্লিউপি নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন যেটা আবহাওয়া অফিস তৈরি করে একটা পূর্বাভাস, তাতে দেখা যাচ্ছে যে কিন্তু বৃহস্পতিবারে ২৪ তারিখ আসতে আসতে এর যে মেঘ অনেকটাই কিন্তু বাংলাদেশ পশ্চিম বাংলা অনেক জায়গায় ঢুকে পড়ার সম্ভাবনা রয়েছে। সেই পূর্বাভাসই দেখানো হচ্ছে, পাশাপাশি অনেকগুলো পিঙ্ক কালার অর্থাৎ একেবারে গোলাপি কালার যেটা লাল এর বাইরে লাল, এগুলো সবই বোঝাচ্ছে যে এখানে বৃষ্টিপাত এবং বৃষ্টিওয়ালা মেঘের প্রভাব বেশি। এর পরের দিন যদি আমরা লক্ষ্য করি, পরের দিনই দেখাই যাচ্ছে যে বলাই হয়েছে ২৫ তারিখ শুক্রবার নাগাদ এর পুরোপুরি এর দেহ স্থলভাগে ঢুকে পড়বে। যদি সেটি হয় তাহলে শুক্রবারে দেখা যাচ্ছে শুক্রবারে কিন্তু আমাদের সারা বিশেষ করে পশ্চিম বাংলার তুলনায় বাংলাদেশে বৃষ্টিপাতের প্রভাবটি বেশি হতে পারে বলে সেই পূর্বাভাস দেয়া হয়েছে। কারণ এখানে রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের কিছু এলাকা এখানে দেখানোই হয়েছে যেখানে পিঙ্ক কালার অর্থাৎ খুব বেশি যেটাকে বলা মাঝারি থেকে ভারী বর্ষণ, অনেক সময় অতি ভারী বর্ষণ। তবে এখানে যে ভারী বর্ষণ হওয়ার একটা পূর্বাভাস সেখানে দেয়া হয়েছে। এর পাশাপাশি চট্টগ্রাম বিভাগের কিছু এলাকা পড়েছে, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, এরপরে রাজশাহী বিভাগ এবং ঢাকা বিভাগ মধ্যাঞ্চল। এই রেজিয়ন দিয়ে মূলত মাঝারি থেকে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। যখন ঘূর্ণিঝড়টি পুরোপুরি উপকূল এলাকা দিয়ে স্থলভাগে ঢুকে পড়বে এবং আগেও বলা হয়েছে যে সবচেয়ে বেশি বিশেষ করে ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে যে দমকা এবং ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বর্ষণ সেই বৃষ্টির প্রভাব বাংলাদেশ ফেস করবে। বাংলাদেশে সেটাই মোকাবেলা করতে হবে, যেটি শুক্রবার নাগাদ আবহাওয়া অফিস আমাদেরকে এমন তথ্য দিয়েছেন। এই হচ্ছে মোটামুটি ঘূর্ণিঝড় দানার উৎপত্তি থেকে বর্তমান পর্যন্ত শুক্রবার পর্যন্ত কোথায় কি হতে পারে তার একটি উপস্থাপনা আপনাদেরকে দিলাম। আশা করা যাচ্ছে যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের মাধ্যমে এইভাবেই এর গতিপথটি নির্ধারিত হয়েছে এবং আশা করা যাচ্ছে যেভাবে শুক্রবার নাগাদ ঘূর্ণিঝড়ের যে রূপ এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে যে আবহাওয়া সেই আবহাওয়া এভাবেই অব্যাহত থাকবে বলে তেমনই মনে করা হচ্ছে। প্রিয় দর্শক,
আমাদের এই আবহাওয়া উপস্থাপনা কেমন লাগলো তা জানাবেন কমেন্টের মাধ্যমে। Facebook এবং YouTube এ আমাদের যে চ্যানেল সেখানে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। সেই প্রত্যাশায় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি জুনায়েদ আলী সাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দ্য নিউজের সাথেই থাকবেন।